আপন প্লাজার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা চলে এসেছি মিয়াকো হোলসেল জোনে, আর এই মুহূর্তে আমাদের সাথে আছেন কাউসার ভাই। তার কাছ থেকে আমরা গর্জিয়াস কিছু প্রোডাক্ট দেখব। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম কাউসার ভাই। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা আপনার? এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। গরম তো শেষ হয়ে আসলো, এখন আপনাদের কাছে ইউনিক কি প্রোডাক্ট আছে ভাই? ভাই গরম শেষ হলে কি হবে, শীত আসবে, আর শীতের সময় কি আপনার ঠান্ডায় কনকনে কাঁপবেন। আর এই কাঁপাকাঁপি বন্ধ করতে কিন্তু শুধু আপনার জন্য না, আমাদের যে কাস্টমার ভিউয়ার যারা আছে তাদের জন্য কিন্তু নিয়ে আসছে রুম হিটার। রুম হিটার গত বছর শেষের দিকে যখন শীত ভরপুর পড়ছে, রুম হিটার দিতে পারিনি ভাই। রুম হিটার দেন, রুম হিটার দেন, বেড হিটার দেন, দিতে পারি নাই। শীতের কোনো আইটেম দিতে পারি নাই। হ্যাঁ, কিন্তু আজকে শীত আসার আগে তার উদ্দেশ্যটা কি জানেন? মালের দামে কম আছে, প্রোডাক্ট ভালো আছে, হ্যাঁ, এবং কোয়ালিটি সম্পন্ন কিছু প্রোডাক্ট কিন্তু আজকে আমাদের কাস্টমারকে ট্রাই করবো। মানে যেহেতু শীত শুরু হয় নাই, গরমই আছে এখন অবশ্যই রুম হিটারের দাম একটু কমই থাকার কথা। হ্যাঁ, কমই আছে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনার দাম বাড়ার আগেই আপনারা এই যে আমাদের প্রোডাক্টগুলো আছে, যে অফারটা আজকে দেওয়া হবে, এই অফারটা কিন্তু আপনারা লুফে নেবেন। তো এটা কোন ব্র্যান্ডের হবে ভাই? আর এটা হবে আপনার ভালো করে জানেন, সিজনাল প্রোডাক্টে নোভা ব্র্যান্ডই সেরা। কারণ শীতের সময় হচ্ছে আপনার নোভার রুম হিটার, গরমের সময় হচ্ছে নোভার এয়ারগুলা, নোভার ফ্যান। নোভা কিন্তু এখন সবথেকে বেস্ট কোয়ালিটি সার্ভিস দিতেছে সিজনালে। নোভা কোম্পানি আপনার সার্ভিসটা আমরা ভালো পাচ্ছি, এই জন্য আজকে নোভা কোম্পানি প্রতিটা রুম সবগুলো কি এখানে নোভার যা দেখতেছেন টোটালি লম্বা রুম হিটার লাইন সব নোভা ব্র্যান্ডের হবে। এখানে কিন্তু 7টা দেখতে পাচ্ছি আমরা। তো এগুলো কোনটার মডেল কত হবে, ওয়াট এবং দামটা একটু বলে জানিয়ে দেবো। ওকে, প্রথমে যেটা শুরু করি, মানে আজকে যে রুম হিটারগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যারা মানে সব ধরনের লোকজন রুম হিটার কিনতে পারে। এই রুম হিটারটা দরকার হবে আমাদের, বিশেষ করে যে বাচ্চারা আছে, বাসায় বাচ্চা আছে, মুরব্বীরা আছে, তারা কিন্তু শীতে কিন্তু কাঁপাই ফেলে। আমাদের মতো ইয়ং জেনারেশন ছেলে মেয়েদের কিন্তু কাঁপাই ফেলে, সেখানে তো মুরব্বীরা আছে, তাদের জন্য কিন্তু খুবই দরকার হবে। আপনি এটা ঢাকার শহরে বলেন, ঢাকার বাইরে বলেন, গ্রাম অঞ্চল যেখানে আছে সব জায়গায় কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। ওকে, এটা হচ্ছে আপনার নোভা ব্র্যান্ডের ছোট সাইজের, স্মল সাইজের একটা রুম হিটার, হেভি ডিউটির ভিতরে আছে। এবং এটা কাছে আসলে দেখতে পারেন, এটা মডেল নাম্বারটা দেওয়া আছে NB 4057 মডেল নাম্বার, এবং এটা 2000 ওয়াটে কাজ করবে। NB 4057। এটা যদি আপনি শীতে শুধু ইউজ করবেন এমন না, আপনি চাইলে গরমের টাইমে নরমাল যে ফ্যানের বাতাসটা আছে ওই বাতাস কিন্তু ইউজ করতে পারবে। এবং এটা কিন্তু গরমের সময় হাহাকার পড়ে গেছিল ফ্যানের জন্য। তো আপনি একটা রুম হিটার রাখলে আপনি গরমের সিজনেও কিন্তু বাতাস খাইতে পারবেন। নরমাল যে বাতাসটা আছে ওই বাতাসটা আপনি কিন্তু পাবেন। এটা আপনার 1 স্পিডে যখন দিবেন তখন আপনার 1000 ওয়াটে চলবে, 2 স্পিডে যখন দিবেন তখন আপনার 2000 ওয়াটে চলবে। আপনি ওয়াটটা বাড়াই কমাই চালাতে পারবেন, এখানে মিনিমাম ম্যাক্সিমাম করা আছে। আর এটা যেটা আছে, এটা এখন আমাদের বর্তমান রেট থাকবে অফারে মাত্র 1850 টাকা। 1850 টাকা। এবং এটা অরেঞ্জ কালারের ভিতরে, এবং সেম এর ভিতরে আরেকটা আছে আপনার হোয়াইট কালারের ভিতরে, হোয়াইটের ভিতরে এটা আপনার হিটার কয়েল থাকবে, শুধু নরমাল ফ্যান আছে। 1 স্পিডে 1000 ওয়াট, 2 স্পিডে 2000 ওয়াটে কাজ করবে। এবং এটা মডেল নাম্বারটা থাকবে NB 5056 এবং 5056, এবং এটার কিন্তু একই সেম দাম থাকবে 1850 টাকা। তারপর যারা মুভিং সিস্টেমের ভিতরে যাচ্ছেন, ভাই আমার একটু মুভ, আগের দুটো মুভ করবে না, এগুলো মুভ করবে না। আর এটা যেটা আছে এগুলোর ভিতরে মুভিং সিস্টেমটা আছে। এবং এটা মডেল নাম্বারটা দেখাই দিই আপনাকে, এটা মডেল নাম্বারটা হবে 4059 নাম্বার মডেল নাম্বার, এবং ওয়াট হবে 2000 ওয়াটে। এটা শুধু আপনি 1 স্পিড এবং 2 স্পিড 1000 ওয়াট এবং 2000 ওয়াটে চালাতে পারবেন। এবং এখানে মিনিমাম ম্যাক্সিমাম কিন্তু করা আছে, মানে গরমটা আপনি কি পরিমাণ চাচ্ছেন সেটা কিন্তু এখানেই করবে। এবং এটা কিন্তু ডানে বাই মুভ করে কিন্তু চলবে, ডানে বাই বাতাসটা কিন্তু আপনার দিবে। এবং ঘরের এক কোণায় রেখে দিলে ও ঘুরে ঘুরে চতুর্দিকে বাতাসটা দিবে। এবং এইটা যেটা আছে, এটা আমাদের দাম ছিল, লাস্টে তো প্রোডাক্ট দিতে পারি নাই, কোম্পানি যেরকম মন চায় ওরকম দাম বাড়াইছে। আমাদের কাছে লাস্ট আমাদের সেল হয়েছে 3050 টাকা। এখন যারা নিবে এই অফার দেখে তাদের জন্য এটা থাকে মাত্র 2500 টাকা। 2500 টাকা। হ্যাঁ, গরম কিন্তু শুরু হয় না, মানে শীত এখনো শুরু হয় নাই, গরম শেষ হয়নি, এই জন্যই হচ্ছে দামটা এখনো কম আছে। 10 এই মাসটা গেলে কিন্তু শীত ভরপুর কিন্তু চলে আসবে। তারপরে যেটা আছে, এটা হচ্ছে আপনার সিরামিক কয়েলের ভিতরে যারা পাচ্ছেন, এটা থাকবে আপনার সিরামিক কয়েলের ভিতরে থাকবে। এবং এটা কিন্তু অটো সেফটি ডিভাইসটা দেওয়া আছে, সমান্তরাল স্থানে যদি বসেন তাহলে চলবে, আর না চলবে রাতে ঘুমাইতেছে কাত হয়ে পড়ে গেলে কি চলবে না, কাত হয়ে পড়ে গেছে বিছানার ভিতরে রাখছেন, তো আপনার কি এটা সাথে সাথে বন্ধ হয়ে যাবে, চলবে না। এবং এটা অটো সেন্সর দেওয়া আছে।
এবং এবং প্রত্যেকটা অটো এমন সেন্সর দেওয়া আছে, ওভারহিট হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে এগুলো। মানে গরম স্বাভাবিক মাত্রায় একটা হিট হওয়ার পরে বন্ধ হয়ে যাবে, আর গরম হবে না। এবং এইটা যেটা আছে এটার ভিতরে আপনি কি, এই আমি চালালাম, দেখেন কি হিটটা দেয়। এখন চালাইতে আছে আপনার নরমাল ফ্যানে বাতাসটা, নরমাল বাতাসটা পাবেন। এবার চালালাম 1 স্পিডে, 1000 ওয়াটে চলতেছে। তারপর এবার চালালাম আপনার 2000 ওয়াটে চলতেছে। প্রচুর গরম ভাই, প্রচুর একটা গরম। এখন যদি আমি চালাই অফ আছে, এখন যদি দেখেন ডাইনে বাই আপনার মুভ করবে, এটা কিন্তু ডানেও মুভ করবে, বাইরেও মুভ করবে। এটা আমাদের কিন্তু রেট ছিল 3450 টাকা, এখন অফারে থাকবে মাত্র 2850 টাকা। 2850। এরপরে যেটা দেখতে পাচ্ছি হ্যান্ডেল দেওয়া আছে উপরে, এই সেম জিনিসের ভিতরে সিরামিক কয়েল থাকবে এবং ধরা হাতল থাকবে এখানে, হ্যাঁ। এবং ভিতরে বাইরে সাইডে কিন্তু পাংখা মোটর থাকবে এবং ভিতরে কিন্তু সামনে কিন্তু সিরামিক কয়েলটা থাকবে, অটো সেফটি বেসটা থাকবে, ডানে বামে কিন্তু মুভ করবে। এবং এইটা যেটা আছে এটার মডেল নাম্বারটা হবে 4053 নাম্বার মডেল নাম্বার, ওয়াটটা হবে 2000 ওয়াটের কিন্তু হবে। এবং এইটা যেটা আছে এটা আমাদের দাম ছিল 3550 টাকা, এখন যারা নেবেন এটা দাম থাকে মাত্র 3050 টাকা। 3050 টাকা, হ্যাঁ। তারপরে একটা ওয়াট বাড়তি যাচ্ছে, বেশি ওয়াটের যারা নেবেন এটা আছে তো 2200 ওয়াটের ভিতরে আছে। এই ব্ল্যাকের ভিতরে আছে 2200 ওয়াটের। দেখতে ছোট জিনিস কিন্তু এটা কিন্তু ঝালটা অনেক বেশি, ছোট মরিচে ঝাল আছে না বেশি, এটা কিন্তু ঝালটা অনেক বেশি হবে। এটা হবে 2200 ওয়াটের ভিতর হবে এবং অনেক হেভি ডিউটির ভিতর হবে। এখানে এই যে অফ, ফ্যান, লো, হাই, মিডিয়াম দেওয়া আছে, মিনিমাম ম্যাক্সিমাম করা যাবে। আপনি 2200 ওয়াট মনে করেন ভাই আমি তো এত ওয়াট একসাথে চালাতে পারবো না, আমার ওয়াটটা কম দরকার, তাহলে কিভাবে চালাবেন? টেম্পারটা কমাই দেবেন এখান থেকে এবং আপনি ওয়াট মনে করেন যেখানে লোতে আছে লোতে চালাবেন, ধরেন যে আপনি 1100 ওয়াটে চলতেছে, টেম্পারে কম চলতেছে এখানে, তাহলে আপনার কিন্তু অনেকে যে বিদ্যুৎ বিলটা নিয়ে ভয় করে, বিদ্যুৎ বিলটা কিন্তু কমাবে। এবং এটা প্রত্যেকটা কিন্তু অটো সেফটি ডিভাইস করা আছে, যার কারণে আপনি সারা মাস যদি ইউজ করেন তা আপনার 200 টাকা কারেন্ট বিল আসবে না, মানে বিদ্যুৎ বিলটা কম আসবে। বিদ্যুৎ বিলটা কিন্তু একবার কম আসবে, কারণ হচ্ছে আপনার রুমের তাপমাত্রাটা ঠিক হয়ে গেলে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এবং এইটা যেটা আছে এটা আমাদের দাম ছিল 4050 টাকা, এখন এটা অফার থাকবে ফিক্স দাম 3250 টাকা। দয়া করে দামাদামি এটা করবেন না। তারপরে এইটা যেটা আছে এটার আমাদের ওই একই দাম ছিল, 4050 টাকা ছিল, শেষটা অবধি আমরা মাল দিতে পারি নাই। হ্যাঁ, কোম্পানির দাম মালের দাম বাড়ানোর কারণে কিন্তু আমরা তার মালটা কিন্তু তখন কিন্তু বিক্রি করি নাই, আনি নাই। তো নতুন স্টকের জন্য কিন্তু নতুন দামই আছে। এইটা কিন্তু হোয়াইটের ভিতরে ডানে বা কিন্তু মুভ করবে। মডেল নাম্বারটা দেখেন 4058 নাম্বার মডেল নাম্বার, হ্যাঁ। এবং 2100 ওয়াটে চলবে, এটা কিন্তু 2100 ওয়াট হবে, সাইজটা একটু বড় আছে, হ্যাঁ। এবং হেভি ডিউটির ভিতরে আছে। আর এইটার দাম ওই একই দাম 3250 টাকা। 3250 টাকা। তো মোটামুটি সবগুলো দেখা শেষ। গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে একটু? এটা প্রত্যেকটা ভাই এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি লাগে না, তারপরও কোম্পানি থেকে 1 বছরের কিন্তু আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই যে 1 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু গ্যারান্টি পাবেন, কয়েল গ্যারান্টি 1 ইয়ার্স, এবং সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনি 5 বছর পেয়ে যাবেন। কাউসার ভাই এগুলো যদি কেউ নিতে চায় আপনাদের কাছ থেকে সেই ক্ষেত্রে কিভাবে নেবে? অনলাইনে যারা নেবেন এই যে মডেল নাম্বারটা বলেন ভাই আমি এই মডেল নাম্বারটা চাচ্ছি, অথবা স্ক্রিনশট দিয়ে ছবিটা দিবেন, ওই আপনাদেরকে বলে দিব। আপনারা বিকাশে 500 বা 1000 টাকা অ্যাডভান্স করে দেন, বাদ বাকি ক্যাশ অন ডেলিভারি। তো কেউ যদি আসতে চায় দোকানে, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বের বিল্ডার্সের নিচতলা, দোকান নম্বর 8890 9091। তো অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই আমাদের ভিউয়ারদের জন্য এত সুন্দর কিছু রুম হিটারের কালেকশন নিয়ে আসার জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই রুম হিটারগুলো নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিন, আর যারা দোকানে আসতে চান তারা দোকানে এসে দেখে শুনেও নিতে পারেন। তো আর কথা বাড়াচ্ছি না, পরবর্তীতে কী ধরনের প্রোডাক্টের ভিডিও পেতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।